চ্যানেল মেঘা ব্লগ চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছো, আমিও অনেক অনেক ভালো আছি। তো তোমাদের রিকোয়েস্টের একটা ভিডিও নিয়ে চলে এসেছি আজ। তো কী রিকোয়েস্টেড ভিডিও? তা আজকে হলো হিচকি চ্যালেঞ্জ ভিডিও উইথ ড্রিঙ্কিং থামস আপ। আমাকে এটা স্প্রাইট দিয়ে বলেছিল হিচকি ভিডিও বানাতে, তো স্প্রাইট পাওয়া যায়নি, তাই নিয়ে এসেছে থামস আপ। তো থামস আপ দিয়ে এখন হিচকি ভিডিও, হিচকি তোলা যাক। চলো প্রথমে থামস আপটা আমি সিল কেটে নিই। আমার একদম অপছন্দের জিনিস, আমার একদম ভালো লাগে না এইসব কোল্ড ড্রিঙ্কস, থামস আপ, কোকা কোলা, স্প্রাইট, লিমকা আমার একদম পছন্দ না। তবু চলো তোমাদের রিকোয়েস্টের জন্য ভিডিওটা, আর খেতে হচ্ছে তোমাদের জন্য। চলো স্টার্ট, দেখা যাক থামস আপ খেয়ে হিচকি হয় কিনা। আর আমাকে অনেকে বলছে নোজ ব্লোয়িং অ্যান্ড স্নেজিং ভিডিও করতে, কিন্তু আমি কি করব বলো, আমার অনেক দিন ধরে আমি চেষ্টা করছি আমার সর্দি লাগানোর, কিন্তু আমার সর্দি লাগছে না। অনেক চেষ্টা করছি, মাথায় বরফ জল দিচ্ছি, দুবার করে স্নানও করছি, যখন তখন মাথায় জল দিচ্ছি, কিন্তু আমার সর্দি আর লাগছে না। সর্দি না লাগলে আমি সর্দি ভিডিও কি করে বানাবো বলো তো? তো তোমরা ওয়েট করো, আমার যখনই সর্দি লাগবে তখনই আমি সেই ভিডিওটা বানাবো। আর সবাই আমাকে প্রতিটা ভিডিওতে রিকোয়েস্ট করছে যে স্নেজিং ভিডিও। তো আমার যখন সর্দি লাগবে আমি অবশ্যই, আমি তো নিজেই চেষ্টা করছি যে আমার খুব তাড়াতাড়ি যাতে সর্দি লেগে যায়, আমি অনেক চেষ্টা করছি কিন্তু হচ্ছে না। তো চলো আগে কথা না বাড়িয়ে ভিডিও স্টার্ট করা যাক। চলো আমার এই গলা ছ্যানছ্যান করে ধরে বলে আমার মোটেও ভালো লাগে না। আমি রাত্রেবেলায় এখন ভিডিওটা বানাচ্ছি, তো আমার এখনো রাত্রের খাবার খাওয়া হয়নি। এটা খেয়ে না আমার অবস্থা প্রচুর খারাপ হয়ে যাবে, আমি জানি না রাত্রে আর খাবার খেতে পারবো কিনা। না মানে ভেতরে আমার কেমন করছে, তো আমি খানিকক্ষণ আগে খেয়ে নিই আগে বেশি করে। হিচকির তো কোনো বালাই দেখছি না, যার জন্য এত কষ্ট করা, জানি না হবে কিনা হিচকি। কিন্তু আমি আর খেতে পারছি না, আমার পেট ভরে গেছে। আমার একই অপছন্দের জিনিস। হিচকি আয়, হিচকি আয়, কই হিচকির বদলে বই আছে। আর একটু খাই দেখি। ভিতরে আমার কেমন করছে, আসছে না।
জানি না আমার হেঁচকি বেশি উঠবে কিনা, আমার ভিতরেই কেমন করছে, আমার গা গুলোচ্ছে, আমার বমিই না হয়ে যায়। বাবা আমার প্রচুর গা গুলোচ্ছে। আর একটু খেয়ে নিই দেখি, জানি না আমার মনে হচ্ছে লাস্ট পর্যন্ত আমার বমি হয়ে যাবে। প্রচুর অস্বস্তি মনে হয়, আমার প্রচন্ড গা গুলোচ্ছে। অন্য সময় যখন একটু একটু খাই তখন মানে খেয়ে শুধু হেউ হেউ করে হেঁচকি উঠতে যাবে। হ্যাঁ, এরকম হবে তবেই না। আর একটু খাই, যা হবে হবে, লাস্ট পর্যন্ত বমি হবে, বমি শো করবো। আস্তে আস্তে গিলে মাথা নামি মুখে দিয়ে দাও। তো খেলাম আমি, দেখো কতটা খেয়ে নিয়েছি, তাও হেঁচকির কোনো বেলাই নাই, আমার পেটটা পুরো লোড হয়ে গেছে। এবার মনে হচ্ছে ঢেলে দেবো। এটা 1 লিটারের বোতল। এতটা পুরোটা খেয়ে নিয়েছি, তাও এটা কতটা 500 হবে না, এটা 250 মতো, 250 ml হবে। আর চোখ দেখে বুঝতে পারছো আবার কতটা অস্বস্তি হচ্ছে, এত পেটের মধ্যে গোলাচ্ছে না, আমার গা গোলাচ্ছে। হেঁচকি বেশি হলো না, কিন্তু আমার অস্বস্তি অনেক। দেখা গেলো আমি যখন ক্যামেরাটা অফ করে দেবো, ভিডিও স্টপ করে দেবো, তারপরে আমার হেউ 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 করে হেঁচকি উঠবে। এটাই হয়, যেটা হয় সেটা সবার সামনে হতে চাই না। পেট চাপ দি, আয় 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 আয়, পুরো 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 এসছে। পুরো সে পেটে দাঁড়িয়ে ছেড়ে আসবে এবার। খাবার চলে আসবে না কি কে জানে, আমার তো এবার বমি হবে নাকি।
সত্যি আমার অনেক অস্বস্তি করছে। আসলে না হিচকিটা ভিতরের মধ্যে কেমন করছে, যে হর করে যে হিচকিটা বেরাবে আসে না, ভিতরে এই গলার কাছে কেমন করছে, এখানে আমার কেমন করছে। আমি কোল্ড ড্রিঙ্কসটা খাওয়ার আগে আমি ঝাল বড়া খেয়েছিলাম, সেটারই শুধু গ্যাস উঠছে। শুধু ঝাল বড়ার গ্যাস হচ্ছে। মনে হচ্ছে বড় বড় করে হেঁচকিগুলো যদি উঠতো তাহলে হয়তো আমার ভেতরটা হালকা হতো। শুধুই ঝাল ভরা গ্যাস উঠছে। আমি যদি আর এক ঢুকো খাই আমার তাহলে আর অবস্থা দেখতে হবে না। ঝাল উঠে গেছে গলায়। তো আমার এখন হেঁচকি মনে হয় উঠতেই থাকবে, কতক্ষণ হবে জানি না। চাপা হেঁচকি। মানে এরকম উঠতেই থাকবে। তো ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, জানি না শেষ পর্যন্ত আমার বমি হয়ে যাবে কিনা। তো আমি ভিডিওটা এখানে স্টপ করছি। তো ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবে।
টাটা। আমি কথা বলতে পারছি না, অনেক ভেতরে আমার অস্বস্তি বোধ হচ্ছে। তো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।